আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব স্পঞ্জিয়াটোস্টা মেডিসিনটি সম্পর্কে। এই মেডিসিনটি কিছু ক্যারেক্টারিস্টিক সিমটম আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর সেই সাথে যেহেতু ঠান্ডা সিজন চলতেছে, ঠান্ডার সময় মানুষের হুটহাট করে সর্দি লেগে যায়। যেমন বিশেষ করে শুকনো কাশি যদি কারো লেগে থাকে, শুকনো কাশি বিশেষ করে বাচ্চাদের হয়ে থাকে, যেমন কাশলে খোঁ খোঁ এই টাইপের একটা শব্দ হয়, অথবা ভোঁ ভোঁ করে একটা শব্দ হয়, ভিতর থেকে ভোঁ ভোঁ টাইপের একটা শব্দ হয়, অথবা খোঁ খোঁ খট খট করে শব্দ হয়, কিন্তু শব্দের সাথে কাশির সাথে কোনো রকম গয়ার টয়ার বের হয় না। এই ধরনের কাশি যদি হয়ে থাকে, তাহলে এটা স্পঞ্জিয়াটোস্টা মেডিসিনটি আমরা কিভাবে ব্যবহার করব এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং আহ, যদি তাৎক্ষণিকভাবে এই কাশিটা আরম্ভ হয়, তাহলে অ্যাকোনাইট, তারপরে অ্যাকোনাইটের সাথে আরো একটি মেডিসিন যেটা আমি পরবর্তীতে বলতেছি আপনাদেরকে। আর স্পঞ্জিয়াটোস্টা মেডিসিনটি কোন সময় কোনটা আমরা নিব সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে ইনশাল্লাহ। একটা বিষয় জেনে নেওয়া উচিত বা জানা থাকা দরকার সবারই, সেটা হচ্ছে ল্যারিংস যে আছে, আমাদের স্বরতন্ত্র যেটা আছে, যেটার সাহায্যে আমরা কথা বলি, এইখানে ইফেক্ট হওয়ার পরেই কিন্তু আমাদের এই শুকনো কাশিটা হয়, গলার খুশখুশি কাশিটা হয়। এবং সেখানে যদি কোনো ধরনের ইনফেকশন থাকে তাও এটা হতে পারে। আচ্ছা, এখন স্পঞ্জিয়াটোস্টা যে মেডিসিনটি আছে, এই মেডিসিনটির ক্যারেক্টারিস্টিক সিমটমের মধ্যে যেটা বললাম আমি, খো খো এবং ভো ভো শব্দ, কাশলে খোক খোক টাইপের এই শব্দটা এবং ভো ভো টাইপের যে শব্দটা ভিতর থেকে বের হয়, এটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক সিমটম হচ্ছে স্পঞ্জিয়াটোস্টা মেডিসিনটির। আর স্পঞ্জিয়াটোস্টা মেডিসিনটি আরেকটা হচ্ছে হাইপার থাইরয়েডিজমের উপরে কাজ করে। আচ্ছা, আমরা আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে থাইরয়েড কয় প্রকার, থাইরয়েডের ট্রিটমেন্ট আমরা কিভাবে করব এই বিষয়ে আমাদের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর সহজভাবে যদি আমি মনে রাখতে চাই, তাহলে হাইপারথাইরয়েডিজম যদি হয়, তাহলে একটা যার হবে তার কিন্তু এই লোকটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর হাইপোথাইরয়েডিজম যদি হয়, তাহলে সে আস্তে আস্তে স্থূলকায় হবে, মোটা হয়ে যাবে। এই জিনিসটা পার্থক্য। আচ্ছা, এই হাইপার থাইরয়েডিজম সমস্যাটা এত গভীর হবে যে তার গলার মধ্যে ঘ্যাগ বের হবে, বা এই গলার যেখানে এখানে ফুলে বের হবে, এই ধরনের একটা টিউমারের মতো হবে, এটাকে ঘ্যাগ বলে সাধারণত। হ্যাঁ, এই টিউমার টাইপের দেখা যাবে, এই টনসিলটা ফুলে এই ধরনের বড় হয়ে যাবে। হাইপার থাইরয়েডিজমের ক্ষেত্রে এটা হয়। তারপরে হার্টবিটের যদি বেড়ে যায়, হার্টবিটের যদি নিয়ন্ত্রণ না থাকে, রুগী এমন মনে করতে পারে যে আমার এখন হার্টবিট বেড়ে গেছে, এখন মনে হয় আমি কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে আমি মনে হয় মারা যাব। এই ধরনের সমস্যা যদি হয়, রোগী যদি মনে করে যে এখন আমার কার্ডিয়াক অ্যারেস্ট হবে এবং আমার এখনই হার্ট অ্যাটাক হয়ে আমি মারা যাব, এই ধরনের ভয় যদি মনের ভিতরে কাজ করে, তাহলে আমরা স্পঞ্জিয়াটোস্টা মেডিসিনটি খুব সফলতার সাথে ইউজ করতে পারি। আমি প্রায় ভিডিওতে যেটা বলে থাকি, হোমিওপ্যাথিতে কিন্তু সিমটোমেটিক ট্রিটমেন্ট ব্যবস্থা, এটা প্রত্যেকটা ডাক্তারের কাছে এক একটা রোগী এক একটা রোগ চিত্র। এটা যেহেতু এই ড্রাই কফের উপরে অনেক মেডিসিন আছে, যে মেডিসিনগুলো আমরা সফলতার সাথে ইউজ করতে পারবো, এবং এটা অবশ্যই কেস টেকিং এর পরে। কিন্তু আজকে যে মেডিসিনটা স্পঞ্জিয়াটোস্টা মেডিসিনটি আমি বলেছি, এটার সাথে আরো দুইটা মেডিসিন কম্বাইন করে এটার সাথে আমরা ট্রিটমেন্টটা দিতে পারি। যেমন অ্যাকোনাইট আছে, তারপরে হিপারসালফ আছে, স্পঞ্জিয়াটোস্টা আছে। এখন কখন আমরা অ্যাকোনাইট দিব, কখন আমরা হিপারসালফ দিব, কখন আমরা স্পঞ্জিয়া দিব, সেই বিষয়গুলো আলোচনা করা দরকার। তার আগে আরেকটা জিনিস আমি বলি আপনাদেরকে, যেমন কাশি যদি হয় কারো, কোস্টিকাম মেডিসিনটা কিন্তু ঠান্ডা জল খেলে বা ঠান্ডা পানি খেলে সে অ্যামেলারেশন হয় বা কমে যায়। তো এই ধরনের কিন্তু এক একটা মেডিসিনের এক একটা ক্যারেক্টার আছে। এখন এই শুকনো কাশি, খোক খোক কাশি বা ভোবো কাশি যে শব্দটা হয়, এই কাশিটা যদি তরুণ হয়, একবারে হুট করে শুরু হয়েছে, তাহলে আমরা অ্যাকোনাইট 200 CH পটেন্সিতে 2 ফোঁটা রোগীর জিহ্বার মধ্যে দিয়ে আমরা 24 ঘন্টা অবজার্ভ করতে পারি। 24 ঘন্টা অবজার্ভ করার পরে যদি দেখি যে হ্যাঁ 50% বা তার বেশি কমে গেছে, তাহলে এই ডোজই তার কাজ হবে, 3 দিনের মধ্যে তার কাজটা এই সমস্যাটা চলে যাবে। যদি 20% বা 30% হয়ে থাকে, তাহলে আমরা পরের, মনে করেন যে আজকে সকালে 10টার দিকে এই অ্যাকোনাইট 200 2 ফোঁটা দিয়েছেন, পরের দিন 10টার পরে মানে 24 ঘন্টা হওয়ার পরে আপনি স্পঞ্জিয়া টোস্টার ওই 200 পাওয়ারেই কিন্তু আপনাকে দিতে হবে, 200 CH পটেন্সিতেই দিতে হবে, আবার 2 ফোঁটা স্যাম। যদি আপনি তারপরে দিন 24 ঘন্টার মধ্যে যদি দেখেন যে এটা উন্নতি হয়েছে, তাহলে আপনার আর ওষুধ দেওয়ার দরকার নেই, আবার এটা 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। যদি এটা দিয়েও না হয়, লাস্টে আপনি
হিপারসালফ 200 সিএইচ পটেন্সিতে ওই রোগীর টাঙের উপরে 2 ফোঁটা দিবেন এবং 24 ঘন্টা অবজার্ভ করবেন। এর ভিতরে এই এই ধরনের ড্রাই কফের যেই লেরিংসের মধ্যে বা স্বরতন্ত্রের মধ্যে সমস্যার কারণে যে কাজটা হয়, খ খ বা ভব শব্দর যে কাজটা, এই কাজটা এই মেডিসিনগুলো দিয়ে যাবে। এখন এরপরেও যদি না যায় তাহলে অবশ্যই আপনার পার্শ্বে কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের সাথে যোগাযোগ করে কেস ট্রেকিং এর মাধ্যমে যদি আপনারা এই ট্রিটমেন্টটা নিয়ে থাকেন তাহলে অবশ্যই 100% সফলতার সাথে আপনার কাজটা চিরতরে আপনার বডি থেকে চলে যাবে। তো সম্মানিত সুধী, আশা করছি আজকের তথ্যগুলো আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন, কারণ এই ঠান্ডার সিজনে, হ্যাঁ, এই প্রতি ঘরে ঘরে, গ্রামে হোক, গঞ্জে হোক, শহরে হোক, এই কাশের রোগী কিন্তু আছেই। এটা থেকে যদি আমরা উপকৃত হতে পারি, আর এটা কিন্তু কোনো সাইড এফেক্ট ছাড়া, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই ধরনের কাশের সিরাপ বা ট্যাবলেট যখন আমরা খাই তখন আমাদের কিন্তু বিভিন্ন প্রকার কাশ বা এই স্ল্যাম্মাগুলো আসে, আমাদের কিন্তু সাইনাসগুলোকে ব্লক করে ফেলে এবং পরবর্তীতে এটা বড় সমস্যা হয়। আর এই ধরনের ট্রিটমেন্ট যদি আমরা নিয়ে থাকি এই হোমিওপ্যাথিতে, তাহলে এই ধরনের কোনো প্রবলেম আমরা পড়বো না। এটাই হোমিওপ্যাথি চিকিৎসা শাস্ত্রের ভাষায় এই কথাটাই বলছে। তো এই ভিডিওতে আজ এ পর্যন্তই। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তবে হ্যাঁ, যদি আপনি এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন অন করে দিয়ে রাখবেন। আমি এই ধরনেরই হোমিওপ্যাথিক মেডিসিন রিলেটেড, হোমিওপ্যাথিক ডিজিজ প্লাস মেডিসিন রিলেটেড সায়েন্স বেসড আলোচনা নিয়ে আসি, যেন আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।